নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। আসসালামু আলাইকুম। আমাদের এই সৌন্দর্যে ভরা প্রাকৃতিক মনোরম সৌন্দর্যের পরিবেশের দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ। প্রাকৃতির গভীরে আপনি যত তাকাবেন সব কিছু আরও ভালো করে সুন্দর করে বুঝতে পারবেন। প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও তার সব কিছু সুন্দরভাবে সম্পন্ন হয়। আপনি যদি সত্যি প্রকৃতিকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে সব জায়গাতেই এর সৌন্দর্য দেখতে পারবেন। পৃথিবী, আকাশ, বন, নদী, সবুজ সমারোহ সমস্তই হলো উৎকৃষ্ট শিক্ষক, যা আমাদের উদারতার শিক্ষা দেয়, যা আমাদের বইতে থাকে না। জলে জলে মুখরিত নদীর শব্দগুলি, চলো নদীর ঢেউয়ের মাঝে নিজেকে হারিয়ে ফেলি। প্রকৃতি প্রেমিকেরা পৃথিবীতে সব থেকে বেশি সুখী, কারণ প্রকৃতিকে ভালোবাসলে কখনো আঘাত পেতে হয় না। আমি প্রকৃতিকে ভালোবাসি কারণ এটা স্রষ্টার সৃষ্টি। প্রকৃতি এমন একটা জিনিস যা আমাদের প্রতিনিয়ত নতুনত্ব দান করে। তারই একটি জিনিস হচ্ছে নদী। নদীর শোভা সত্যি মনোরম। নদী বয়ে যায় পাহাড় থেকে সমতলে। যে নদীর গভীরতা যত বেশি, সে নদীর বয়ে চলার শব্দ তত কম। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতাম তোর আমি জীবনভর। যে জলস্রোত পাহাড় পর্বত থেকে বের হয়ে নানা দেশে গিয়ে সাগরে হ্রদে মিশে যায়, তাকেই কিন্তু নদী বলে। নদী আমাদের নানা কাজে ব্যবহৃত হয়। এর রূপ আমাদের মন ভোলায়। অনেক সময় নদীর রূপ আমাদের খারাপ মনকে ভালো করে দেয়। এটা মন ভালো হওয়ার কারণ হয়ে যায়। প্রকৃতি সবসময় না নিজের মাঝে কিছু আশ্চর্য জিনিস লুকিয়ে রাখে। সেজন্যই তো আমরা প্রকৃতির মাঝে গেলে নিজেকে খুঁজে পাই। প্রকৃতির মাঝে আমরা যত বেশি সময় কাটাই, আমরা তত বেশি প্রকৃতির মর্ম বুঝতে পারি। যেমন নদীর পানির রঙেরই না কত ধরন, নদীর পানিরই না কত রং। প্রতিটি ফুল কিন্তু প্রকৃতির আত্মস্বরূপ, সৌন্দর্য প্রকাশ করে। শাপলা, পদ্ম, স্রষ্টার কি অপরূপ সৃষ্টি। পাহাড় ফেটে ঝর্ণা ধারা বের হয়ে সেটা নদীতে এসে মিশে যায়। একই পানি কিন্তু কত নাম, কত রূপ। সাগর, নদী, ঝর্ণা। আমরা কিন্তু অনেক সময় প্রকৃতির গান শুনতে পাই। ঝর্ণার কলকল শব্দ আমাদের প্রকৃতির গান শোনায়। শাপলা পদ্ম যেমন আমাদের মন ভোলায়। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।